ঠিক সেই রাতে অনিরুদ্ধ তার ডেস্কে বসে খাতায় লিখতে থাকে, যদি আমি মারা যাই কেউ যেন এই টাইপরাইটারটিকে আর না ছোঁয়, কেউ যেন এই অভিশাপ আর বয়ে না বেড়ায়। কিন্তু তার লেখা শেষ হতেই টাইপরাইটার নিজে থেকে আবার টাইপ করতে থাকে, ইউ মে রান বাট ইউ উইল রিটার্ন অ্যান্ড ইউ উইল রাইট ইউর লাস্ট ওয়ার্ডস হেয়ার। সকালবেলা কলকাতা বিমানবন্দর, অনিরুদ্ধ, রিজু আর কিছু অপরিচিত নাম, যাদের এটার আগে কখনো দেখা হয়নি। তিনজন একসাথে দাঁড়িয়ে আছেন। রিজু বলল, এই লোকগুলো স্টুয়ার্ট সিন্ডিকেটের এজেন্ট। ওরা আমার পরিচিত, কিন্তু তাদের উদ্দেশ্য জানি না। সদরূপে সাজানো কালো স্যুট আর সানগ্লাস পরা তিনজন হাঁটুর নিচে রেকগনাইজড ব্যাগ নিয়ে অপেক্ষা করছে।